শত শত মানুষ প্রথম দেখায় যে কেউ ভয় পেতে পারেন, কারণ তাদের কারো হাতে লাঠি তো কারো হাতে মাছ ধরার ফলো। কেউ এসেছে মোটর সাইকেলে, কেউ এসেছে ট্রাক্টরে করে, কেউ বা আবার এসেছে পায়ে হেঁটে। সবার গন্তব্য জলমহল। তবে তারা কোনো বৈধ উপায়ে মাছ শিকার করেনি। তারা জোর করে লোকবল ও শক্তি প্রদর্শন করে জলমহলে নেমে পড়েন। এরপর শত শত মানুষ মাছ ধরতে শুরু করেন। এ সময় দূর থেকে জলমহল দেখে মনে হয়েছে প্রাচীনকালের যোদ্ধারা যেন পানিতে নেমে যুদ্ধ করছে। জানা যায় ৬০০ থেকে ৭০০ জন ফলো ও লাঠিসোঁটা নিয়ে জলমহলে নেমে কোটি টাকার মাছ শিকার করে নিয়ে গেছেন। জলমহলের লোকজন তাদেরকে বাধা দিতে গেলে হামলা ও মেরে ফেলার ভয়ভীতি দেখানো হয়। দেশ জুড়ে তোলপাড় ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। চাঞ্চল্যকর এই মাছ লুটের ঘটনা ঘটেছে কিশোরগঞ্জের হাওর উপজেলা ইটনার ধনপুর ইউনিয়নের দৈলং আফানিয়া জলমহলে। শুধু দৈলং আফানিয়া জলমহলই না, হাওর অঞ্চলের আশপাশের বেশ কিছু জলমহল থেকে অবৈধভাবে কোটি কোটি টাকার মাছ লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। বিষয়টি শুনেছেন জানিয়ে ইটনা উপজেলা মৎস্য কর্মকর্তা রাজীব চন্দ্র দাস বলেন, উপজেলার দ্বিতীয় বৃহত্তম জলমহল দৈলং আফানিয়ায় মাছ লুটপাটের ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। জলমহলের ইজারাদাররা প্রশাসনের কাছে বিচার চেয়েও কোনো সুরাহা পাচ্ছে না। এ বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়া দরকার। পোলো, তারপর অন্যান্য মাছ ধরার অন্যান্য যত সরঞ্জামাদি আছে এগুলো নিয়ে একদম ধরেন ১,৫০০, ২,০০০, অনেক ক্ষেত্রে ২,০০০-এর বেশি এরকম লোক একসাথে তাদের যে জন্মহল এখানে এসে একদম মাছ ধরে নিয়ে যাচ্ছে। তো যেহেতু সংখ্যায় অনেক বেশি থাকেন ওনারা, তখন আসলে আমাদের বলার বা করার কিছু থাকে না। জাস্ট তারা অনেক আগে থেকে এবার এই বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে আমাদের স্থানীয় যারা আইন শৃঙ্খলার সদস্য আছেন এবং আমাদের উপজেলা নির্বাচিত বরাবর তার সুযোগ দিয়ে আসছেন, কিন্তু আসলে এই বিষয়ের কোনো সুরাহা ওনারা পাচ্ছেন না। এ ব্যাপারে ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে, অন রেকর্ড কথা বলা যাবে না। শুধু কিশোরগঞ্জের ইটনা না, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ, আটপাড়া, কেন্দুয়া, মদন ও খালিয়াজুড়ি এলাকা থেকেও মাছ শিকারীরা ফলো ও লাঠিসোঁটা নিয়ে জলমহলে নেমে মাছ শিকার করে নিয়ে যান। নাইমুল হাসিব, কালবেলা।